স্থলপদ্ম বা হিবিসকাস মেটাবিলিস একটি শীতকালীন ফুল। নমস্কার বন্ধুরা, গ্রিনিপড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। স্থলপদ্ম বা হিবিসকাস মেটাবিলিসকে ল্যান্ড লোটাস বা কটন রোজও বলা হয়। টবে বা মাটিতে খুব সুন্দরভাবেই এই গাছ বসানো যায়। খুব সহজেই জবা গাছের মতো কাটিং থেকে নতুন গাছ তৈরি করে নেওয়া যায়। এটি একটি হিবিসকাস ফ্যামিলির গাছ, তাই জবা গাছে যে ধরনের পরিচর্যার প্রয়োজন হয়, যেভাবে মাটি তৈরি করতে হয়, যে ধরনের পোকামাকড় লাগে, এই গাছেও ঠিক একই রকম। তবে এই গাছের ফুলের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো টাইম টু টাইম এর কালার চেঞ্জ হয়ে যায়। তাই আমরা স্থলপদ্ম নিজের বাড়িতে বসাতে খুবই পছন্দ করি। প্রথমে বলি এর মাটি আমি কিভাবে তৈরি করেছি। স্থলপদ্ম গাছের মাটি তৈরি করার জন্য আমি 40% নর্মাল বাগানের মাটির সাথে 30% কাউডাং কম্পোস্ট, 20% স্যান্ড আর 10% কোকোপিট মিশিয়েছি। কোকোপিটটা আমি মাটির মধ্যে মেশাইনি, টবের উপরে ছড়িয়ে দিয়েছি। এই গাছ সূর্যের আলো খুবই পছন্দ করে, তাই সূর্যের আলো 4 থেকে 5 ঘন্টা যেখানে আসে, স্থলপদ্ম গাছটাকে সেইখানেই রাখতে হয়। গাছটাকে প্রতিস্থাপনের 1 মাস পর থেকে মাসে একবার করে 150 থেকে 200 গ্রাম কাউডাং কম্পোস্ট আমি টবের মাটির মধ্যে মিশিয়েছি। একটা লাঠি দিয়ে দিচ্ছি গাছের সাপোর্টের জন্য। গাছে ফুলের কুঁড়ি আসার পর থেকে 7 দিন অন্তর অন্তর কিচেন ওয়েস্ট থেকে বানানো লিকুইড অর্গানিক ফার্টিলাইজার টবের মাটির মধ্যে 1 কাপ করে আমি মিশিয়েছি। এরপর ফুলের সাইজ যাতে বড় হয় তার জন্য এনপিকের 8 থেকে 10টা দানা 1 লিটার জলের মধ্যে গুলে নিয়ে স্প্রে করে দিয়েছি 7 দিন পরপর 2 বার। জবা গাছের মতোই এই গাছেও মিলিবাগ লেগে যায়, তাই প্রত্যেক সপ্তাহে 1 লিটার জলে 5 ml করে নিম অয়েল আমি স্প্রে করেছি। মিলিবাগ লেগে গেলে লিকুইড সোপ জলে গুলে পুরো গাছের পাতায় ও কুড়িতে স্প্রে করলে মিলিবাগ থেকে গাছকে বাঁচানো যাবে। বাগানে বসালে এই গাছ অনেক বড় হয়, প্রচুর ফুল ফোটে, তবে টবের মধ্যে বসালেও ফুল পাওয়া যায়, শুধু পরিচর্যাটা একটু বেশি লাগে। এই গাছে একটা কুঁড়ি ফুটতে শুরু করেছে। এই ফুলের সুন্দর গোলাপি রং খুব ভালো লাগে দেখতে, আপনাদেরও ভালো লাগছে নিশ্চয়ই। এই গাছটাকে আমি সেপ্টেম্বর মাসে বসিয়েছিলাম আর এখন এই গাছ থেকে ফুল পাচ্ছি। আমার ছাদ বাগানে এই স্থলপদ্ম গাছটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা গাছ ভালোবাসেন তাদের কাছে শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক গাছ বসান। ধন্যবাদ।